বিশ্ব ফুটবলে এবার বোমা ফাটালেন রিয়াল মাদ্রিদ বস কার্লো আনচেলত্তি। তবে ভিনিসিয়াসের ব্যালন না পাওয়া কিংবা রিয়াল মাদ্রিদের এল ক্লাসিকোতে লজ্জাজনক হারের কারণে নয়, বরং ভ্যালেন্সিয়ায় আকস্মিক বন্যায় ফুটবল সম্পূর্ণরূপে বন্ধ না হওয়ায় উচ্চ মহলের তীব্র সমালোচনা করেছেন এই ইতালিয়ান। কার্লো আনচেলত্তির সাথে মত দিয়েছেন অ্যাথলেটিকো মাদ্রিদের কোচ দিয়েগো সিমিওনে এবং বার্সেলোনার কোচ হান্সি ফ্লিকও। গতকাল চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচপূর্বক প্রেস বিজ্ঞপ্তিতে কার্লো আনচেলত্তি ক্ষুব্ধ হয়ে বলেন, ফুটবলের কোনো মানে নেই, স্প্যানিশ দলগুলিকে খেলার জন্য বাধ্য করা হয়েছে। রিয়াল মাদ্রিদ কোচ কার্লো আনচেলত্তি স্পেনের বিধ্বংসী আকস্মিক বন্যার পর ফুটবল নিয়ে কথা বলার কোনো আগ্রহ অনুভব করেননি। গত সপ্তাহে স্পেনের ভ্যালেন্সিয়ার কিছু অংশে কয়েক দশকের মধ্যে সবচেয়ে খারাপ আকস্মিক বন্যা শুরু হয়, যার ফলে নিখোঁজ ও হতাহতের সংখ্যা শতকের উপরে ছাড়িয়ে যায়। এতে ভ্যালেন্সিয়ার শহর, গ্রাম, রাস্তাঘাট, বসতবাড়ি ক্ষতিগ্রস্ত হওয়ার পাশাপাশি ভ্যালেন্সিয়ার ফুটবল ক্লাবও ক্ষতির সম্মুখীন হয়। কার্লো আনচেলত্তি মনে করেন, প্রাকৃতিক এই বিপর্যয়ের পর বিশ্বজুড়ে ফুটবল সম্পূর্ণভাবে স্থগিত করা উচিত ছিল। বন্যার পরিস্থিতি অবনতি হলে গত সপ্তাহে লা লিগার বেশ কিছু ম্যাচ স্থগিত করা হয়, যার মধ্যে রিয়াল মাদ্রিদের ভ্যালেন্সিয়ার সফর ছিল অন্যতম। তবে কিছু ম্যাচ খেলা চালিয়ে যাওয়া হয় জানিয়ে অ্যাথলেটিকো মাদ্রিদের কোচ দিয়েগো সিমিওনে এবং হান্সি ফ্লিকও প্রশ্ন তোলেন। আনচেলত্তি বলেন, দেশের অন্যান্য অংশে খেলা চালিয়ে যাওয়া অসম্ভব এবং স্পেনে এই মুহূর্তে ফুটবল খেলার কোনো উদ্দীপনা নেই। ফুটবল হলো উৎসব এবং আপনি তখনই উৎসব করতে পারবেন যখন আপনার পরিবার এবং আশেপাশের সবাই ভালো থাকে। যখন মানুষ ভালো থাকে না তখন উৎসব হয় না। চ্যাম্পিয়ন্স লিগে তারা পুরনো ক্লাব মিলানের বিপক্ষে ম্যাচের আগে আনচেলত্তি সাংবাদিকদের এমন মন্তব্য করেন, ফুটবল থামা উচিত, আমার কাছে অন্তত এটাই মনে হয়, কারণ এটি জীবনের কম গুরুত্বপূর্ণ বিষয়গুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা সিদ্ধান্ত গ্রহণকারী নই, যারা দায়িত্বে আছেন তাদের দিক নির্দেশনা অনুসরণ করতে হয়। সহায়তা করার অনেক উপায় আছে। ফুটবল থামা উচিত ছিল এবং তারপরে সহায়তা করা উচিত ছিল। সবাই স্পষ্টভাবে বলেছে কেউ খেলতে চায়নি, এটি সঠিক সিদ্ধান্তের মতো মনে হয়েছিল, তাই আজ আমার ফুটবল নিয়ে কথা বলার কোনো ইচ্ছে নেই। আনচেলত্তি আরও জানান, বার্সেলোনার বিপক্ষে 4-0 গোলের পরাজয় এবং ভিনিসিয়াসের ব্যালন ডিওর না পাওয়ায় হতাশা এই ট্র্যাজেডির কারণে অনেক দূরে চলে গেছে এবং তিনি খেলোয়াড়দের মানসিকভাবে ঠিক রাখতে সর্বোচ্চ চেষ্টা করেন। মিলানের সাথে চ্যাম্পিয়ন্স লিগের 2টি শিরোপা সহ 8টি ট্রফি জেতা আনচেলত্তি বলেন, এমন পরিস্থিতিতে তার পুরনো ক্লাবের মুখোমুখি হওয়া তিক্ত মিষ্টি অভিজ্ঞতা। এটি আমার জন্য একটি বিশেষ খেলা হওয়ার কথা ছিল, মিলানের বিপক্ষে খেলা, কিন্তু এখন ফুটবল নিয়ে কথা বলার কোনো অর্থ নেই। এটি কঠিন একটি সপ্তাহ ছিল, ব্যালন ডিওর বা এল ক্লাসিকো নিয়ে নয়, সেগুলো ঘটেছে এবং বিজয়ীদের অভিনন্দন। আমাদের দুঃখের কারণ সেটা নয়, এটি স্পেনে যা ঘটেছে তার জন্য। আনচেলত্তি এমনটাই মনে করেন। দর্শক, আনচেলত্তির এমন মন্তব্যের সাথে আপনিও কি একমত? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত।